নেত্রকোনায় বড় মৌসুমের পর সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় আমন মৌসুমে। এ সময় বৃষ্টি থাকায় সেচের খরচ বাঁচে কৃষকদের। তবে এবার অতিবৃষ্টি ও বন্যায় ভেসে গেছে কৃষকের স্বপ্নের ফসল। অক্টোবরের শুরুতেই অতিবৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে একে একে তলিয়ে যায় দুর্গাপুর, কলমাকান্দা, পূর্বধলা ও সদরের নিম্ন এলাকার ফসলি জমিগুলো। পানি বাড়তে থাকায় উজানের ঢল রূপ নেয় বন্যায়। এখন পানি নেমে গেলেও সবুজে ঘেরা ফসলের মাঠ রূপ নিয়েছে পচা স্তূপে। বন্যার পানিতে পুরোপুরি ডুবে থাকায় পচে নষ্ট হয়ে গেছে ধানের জমি। এমন চিত্র নেত্রকোনার অন্তত 5 উপজেলার। চলতি মৌসুমে দুর্গাপুরে প্রায় 16,020 হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে। এর মধ্যে আকস্মিক বন্যায় নষ্ট হয়ে গেছে প্রায় 10,000 হেক্টর জমির ফসল, যার ফলে আর্থিক ক্ষতি হয়েছে প্রায় 100 কোটি টাকা। এছাড়াও একই অবস্থা কলমাকান্দা, সদর, পূর্বধলা ও বারহাট্টা উপজেলার। এই ক্ষতির পরিমাণ প্রায় 315 কোটি টাকা। ফসল নষ্ট হওয়ায় ঋণ পরিশোধ নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। যা পুঁজি আছেন তা পুঁজি আমরা এই ফসলের মধ্যে রাখছি, কিন্তু এখন তো নাই, কিছু নাই, সব ফসে গেছে। নাগ্যা দেওয়া হয়েছে, নাগ্যা কিন্তু গৃহস্থী নিচে বন্যা, তো আর এটা কিন্তু আশা নাই। এখন আমরা কি করব? এখন কিছু করার মতো বাউ নাই। আমন মৌসুম শেষ হওয়ার কারণে নতুন করে জমিগুলোতে এখন চারা রোপণ কিংবা ধান চাষ করার কোনো সুযোগ নেই। তাই এবার চাল কিনে খেতে হবে কৃষকদের। পাশাপাশি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় সামনের বড় মৌসুমে ধানের আবাদ নিয়ে কৃষকদের মাঝে শঙ্কা রয়েছে। তবে বড় মৌসুমের আগেই বীজ ও সার সরবরাহ করে চাষাবাদে সহযোগিতা করা গেলে আমনের ক্ষতি পোষানো সম্ভব হবে বলছেন কৃষকরা। এদিকে কৃষি বিভাগ বলছে, ক্ষতিগ্রস্ত জমিগুলোতে স্বল্পকালীন সবজি বা সরিষা আবাদের জন্য কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও ক্ষতিগ্রস্তদের তালিকা করে ইতোমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। সরকার থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য সরকার কর্তৃক পুনর্বাসন অথবা প্রণোদনা বিভিন্ন ধরনের সহযোগিতা আসবে। আমরা সেই সরকারি নির্দেশনা মোতাবেক যদি কোনো সহযোগিতা পাই, তাহলে সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কৃষক যারা আছেন তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে সেই সহযোগিতা দেওয়ার জন্য কাজ করব। চলতি মৌসুমে জেলায় 1,35,900 হেক্টর জমিতে আমন ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও আশ্বিনের আকস্মিক বন্যায় ভেসে গেছে প্রায় 25,000 হেক্টর জমির ফসল। এর ফলে ক্ষতিগ্রস্ত প্রায় 75,700 কৃষক। এখন নেত্রকোনা।